আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার কাছে রয়েছে ইপোমেকারের গ্যালাক্সি 68 এই কিবোর্ডটি, এবং এই কিবোর্ডটি আমাকে ইপোমেকার থেকে পাঠানো হয়েছে। আপনারা এই কিবোর্ডটি ইপোমেকারের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। এটি দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন, একটি হচ্ছে ব্ল্যাক এবং গ্রিনের কম্বিনেশনে, আর একটি হোয়াইট এবং নেভি ব্লু এর কম্বিনেশনে। আমার কাছে হোয়াইট কালারটা অনেক ভালো লেগেছে, কারণ ওটি একটু ইউনিক লেগেছে আমার কাছে। আর এটাও ইউনিক, কারণ এটার মধ্যে আমরা গ্রিন অ্যাকসেন্টের হিসেবে পাচ্ছি। এমন কিবোর্ড কিন্তু বেসিক্যালি প্রিবিল্ড হিসেবে এত পাওয়া যায় না গ্রিন অ্যাকসেন্টের মধ্যে আর কি। যাই হোক, আর এই কিবোর্ডের মধ্যে আমরা দুইটা সুইচ ভেরিয়েন্ট পাবো, একটি ইপোমেকার মার্বেল হোয়াইট সুইচেস আর একটি ইপোমেকার ওয়েস্টার্ন লিনিয়ার সুইচেস। আমার কাছে যে ভেরিয়েন্টটি রয়েছে সেটি হচ্ছে ইপোমেকারের ওয়েস্টার্ন লিনিয়ার সুইচ, আর এই সুইচটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এর আগেও আমি এই সুইচের কয়েকটি কিবোর্ড পেয়েছি, সেগুলো আমার কাছে ভালো লেগেছে। বাট এটার মধ্যে যে সুইচ ইউজ করা হয়েছে, আই গেস এটা হচ্ছে লেটেস্ট ওদের প্রোডাকশনের এমন কিছু একটা হবে, কারণ এটার ফিল এবং কোয়ালিটি সব কিছুর দিক থেকে এটা আমার কাছে একটু বেশি ভালো লেগেছে। আর চলুন এবার আমরা একটু বক্স কন্টেন্ট দেখে নিই। যদিও আমি শর্টস ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছিলাম, তারপর আমি এখানে একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, নতুন করে আনবক্স করলাম না আর কি। এখানে আমরা ফার্স্ট একটি পেয়ে যাবো আমাদের ম্যানুয়াল, ইপোমেকারের ম্যানুয়াল। এটি সব নির্দেশনা দেওয়া আছে এটার মধ্যে। আর এভাবে একটি বক্স পেয়ে যাবো। এই বক্সের মধ্যে আমাদের যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে সেগুলো পাবো। এটি ট্রাইমোড কিবোর্ড, আমি বলতে ভুলে গিয়েছিলাম। সো এর জন্য আমরা 2.4 GHz-এর ডঙ্গলটা পাবো, একটা কিক্যাপ এবং সুইচ পুলার কম্বো, ব্রেডেড কেবল। আর ব্রেডেড কেবল ইপোমেকারের অ্যাজ ইউজুয়াল অনেক ভালো হয়, আর এটাও এর ব্যতিক্রম নয়, এটার কোয়ালিটিও অত্যন্ত ভালো। আর আমরা এখানে পেয়ে যাবো এক্সট্রা সুইচেস, একটু আগে বললাম এগুলো ইপোমেকারের ওয়েস্টার্ন লিনিয়ার সুইচেস। এই ছিল আর কি আমাদের বক্স কন্টেন্ট। আর আসেন এবার একটু আমরা কিবোর্ডটি দেখে নিই, একটু ওভারভিউ। একটু আগে বললাম এটি সিএনসি অ্যালুমিনিয়ামের তৈরি, সো এর বিল কোয়ালিটি অনেক সলিড। আমরা যদি এখানে দেখি, আমরা এখানে একটা নব পাবো, নবটি মেটাল নব। এটা ভলিউম আপ ডাউন বা ভলিউম কন্ট্রোলের জন্য ইউজ করতে পারবো, এবং সাথে মিউট আনমিউট করতে পারবো, যেহেতু এই যে প্রেস করার অপশন রয়েছে। আর যদি আমরা ব্যাক সাইডে যাই, ব্যাক সাইডে আমরা ইপোমেকারের একটি ব্র্যান্ডিং দেখতে পাবো। আর আমি ইপোমেকারের সাথে কথা বলেছি, তাদেরকে আমি বলেছিলাম যে এখানে যদি আমরা একটা স্টেনলেস স্টিলের কোনো একটা ওয়্যার দিই এবং ছোটো করে একটা সুন্দর ডিজাইন দিই তাহলে বেটার হবে। ওরা বলেছে সেটি নিয়ে কাজ করবে, ওদের সাথে আমার কথা হয়েছে এটি নিয়ে। আর এছাড়া আমরা এই কিবোর্ডের ইউনিক জিনিস যেটা রয়েছে সেটি হচ্ছে এখানে আমরা একটি RGB লাইট বার পাবো। লাইট বার বলতে এখানে আমরা লাইট পাবো, এই সাইডেও রয়েছে এখানে, এবং এই সাইডেও আমরা RGB লাইটের অপশন পাবো। এগুলো কন্ট্রোল করা যায় বাটন দিয়ে, এবং সফটওয়্যার তো আছেই। আর উপর সাইডে যদি আমরা যাই তাহলে এখানে ওয়্যারলেস এবং ওয়্যার্ড মোডে টার্ন অফ টার্ন অনের অপশন রয়েছে, এবং টাইপ সি পোর্ট রয়েছে যার মাধ্যমে আমরা চার্জ করে নিতে পারবো, এবং যদি চাই কেবলের মাধ্যমে ইউজ করতে পারবো। এই ছিল আমাদের একটি ওভারভিউ কিবোর্ডের। আর এই যে দেখে নেন আপনারা, আরেকবার দেখিয়ে দিই। সো আসেন এখন একটু আমরা কিক্যাপস ম্যাটেরিয়াল এবং সুইচগুলো একটু দেখে নিই কিবোর্ডটির। সো এটা হচ্ছে আমাদের কিক্যাপস, যেটি এটার সাথে আসে প্রিবিল্ডের সাথে। ফিনিশিং বেশ ভালোই দেওয়া হয়েছে। আর এই হচ্ছে আমাদের ভিতরের পার্টটা, ডাবল শট পিভিটি কিক্যাপস। এটা থিকনেস ভালোই, অ্যাজ ইউজুয়াল ইপোমেকারের কিবোর্ডের কিক্যাপসে যেগুলো থাকে এগুলো থিকনেস অনেক ভালো হয়। এরা এই বিষয়গুলোর মধ্যে কম্প্রোমাইজ করে না তেমন একটা। আর এই হচ্ছে আমাদের ইপোমেকারের ওয়েস্টার্ন লিনিয়ার সুইচেস, 5-পিন সুইচ। বেশ স্মুথ এবং কোনো স্ক্র্যাচিনেস নেই। আর আরেকটি বিষয় হচ্ছে আমাদের কিবোর্ড যেটি রয়েছে এটি 3-পিন হোয়াটসঅ্যাপেবল এবং 5-পিন হোয়াটসঅ্যাপেবল। সো আপনারা যদি চান 3-পিনের সুইচ ইউজ করবেন সেটাও পারবেন, কোনো সমস্যা নেই। আর এর মধ্যে আমরা পেয়ে যাব পিসি প্লেট। সো এই ছিল একটি ওভারভিউ এবং এর যে বিষয়গুলো রয়েছিল সেটি। আর এবার আসেন আমরা একটু এর RGBর যে বিষয়টা বলেছিলাম সেটা RGBগুলো দেখিয়ে দিই একটু আপনাদেরকে। RGB আমি অফ করে রেখেছিলাম, এখন অন করব। এই যে এই হচ্ছে কিবোর্ডের RGB, ব্রাইটনেস বেশ ভালোই।
আর এখানে আপনারা এই যে ব্যাক সাইডের যে 8GB কথা বলেছিলাম ইউনিকনেসটা, এই যে সেটা পেয়ে যাবেন এখানে, দেখতেই পাচ্ছেন। এই যে এখানেও 8GB, নিচের এই সাইডেও রয়েছে এবং উপর সাইডে তো রয়েছে। আর আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে আমরা ইপোমেকারের যে ব্র্যান্ডিং রয়েছে এখানেও আমরা 8GB কন্ট্রোল পাবো। এই বিষয়টা আমার কাছে বেশ ভালো লেগেছে এবং এটা ইউনিক একটি বিষয়। এর আগের কোনো কিবোর্ডে আমি এভাবে দেখিনি যে ব্র্যান্ডিংয়ের মধ্যে এভাবে 8GB চলছে। সুন্দর লেগেছে আমার কাছে এটা, আর ইউনিকনেস তো আছে এটার মধ্যে। আর এবার আসেন একটু আমি দেখাই ব্যাকলিট কীভাবে অন করতে হয় বা অফ। এই যে এটা তো ব্যাকলিট অন আছে, সো আমি যদি FN+ ব্যাকস্পেস দিই তাহলে অফ হয়ে যাচ্ছে আমার 8GBটা, আর এই যে অন হয়ে যাচ্ছে। আর এটা ব্লিঙ্ক করার কারণ হচ্ছে যে আমি ওয়্যারলেস মোডে কনভার্ট করে নিয়েছি, বাট আমি ওয়্যারলেস কানেক্ট করিনি, এই জন্য আর কি এমন দেখা যাচ্ছে। আর এছাড়া যদি আমরা ব্যাকলিটের মানে ইফেক্ট চেঞ্জ করতে চাই তাহলে FN+ এন্টার দিলেই যে ইফেক্ট চেঞ্জ হচ্ছে, ইফেক্টগুলো চেঞ্জ হচ্ছে। আর আমরা যদি ব্রাইটনেস কমানো বাড়ানো চাই তাহলে FN+ এই যে আপার বাড়ো আর লোয়ার লো এভাবে দিতে হবে। আর এছাড়া আমরা যদি এখানে এই যে ব্র্যান্ডিং যেটি রয়েছিল ব্র্যান্ডিংয়ের 8GB সেটাও আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। তার জন্য আমাদেরকে FN+ রাইট শিফট যেটি রয়েছে সেটি দিতে হবে। এই যে চেঞ্জ হচ্ছে। আর অনেকে জিজ্ঞেস করেছে নিচের যে সাইড লাইট রয়েছে সেগুলো হবে কিনা, জি এগুলো চেঞ্জ করা যাবে। যেমন FN+ Y যদি দিই, এই যে নিচে এখন রেড হয়ে গেছে পুরোটা, এই যে এখন চেঞ্জ হয়েছে আবার, এই যে এভাবে আর কি। এখানে অনেকগুলো মোড রয়েছে। আর FN+ 0 দিলে এখানে স্যাচুরেশন এগুলো সব কন্ট্রোল করা যাবে এখান থেকে। সো এই ছিল আর কি আমাদের 8GB এবং সব কিছুর বিষয়। চলুন আমরা একটু এখন কথা না বাড়িয়ে একটি সাউন্ড টেস্ট করে নিই কিবোর্ডে। সো এই ছিল আমার আজকের সাউন্ড টেস্ট এবং কিবোর্ডের একটি ওভারঅল রিভিউ। আর আমি এখন বলতে চাই কিবোর্ডের সাউন্ড টেস্টে আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এছাড়াও সাউন্ড যেটি রয়েছে পার্সোনালি আমার কাছে বেশ ভালো লাগে, কারণ এটি একটি পপি সাউন্ড দেয় আর পপি সাউন্ড আমার কাছে বেশ ভালো লাগে। সো আপনাদের যাদের বাজেট থাকবে 10,000 টাকার মতো তারা এই কিবোর্ডটি দেখতে পারেন। 65% কিবোর্ডের মধ্যে এটি বেশ ভালো একটি চয়েস এবং ওভারঅল বিল কোয়ালিটি এবং সব কিছু এটার বেশ ভালো। সো এই কিবোর্ডটা আপনারা একটি চয়েস লিস্টে রাখতে পারবেন। সো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।